ঈদ অন দ্য স্কয়ার মেয়র অব লন্ডনের আয়োজনে হলো ঈদ উৎসব। প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয় এই উৎসবের। মোহাম্মদ ইশতিয়াক হোসেনের ভিডিও চিত্রে শাহ এমি হোসেনের রিপোর্টে বিস্তারিত। ঈদ অন দ্য স্কয়ার লন্ডনের বৈচিত্র্যময় মুসলিম সম্প্রদায়কে একত্রিত করে, যেখানে লন্ডন ও বিদেশ থেকে বৃহত্তর মুসলিম সম্প্রদায়ের অংশগ্রহণ ও উপস্থিতি থাকে। মেয়র অফ লন্ডন বরাবরের মতো এবারও আইকনিক স্থান ট্রাফালগার স্কয়ারে আয়োজন করে এই ঈদ উৎসবের, যেখানে মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনি, তুর্কি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, উত্তর আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার অমুসলিম নির্বিশেষে সকলেই এতে অংশ নেয়। Celebrate Eid on the Square in this way is that it gives us an opportunity to shine a light on the wonderful contribution made by Muslim communities across the city here in London. Many Muslims from a range of different nationalities, but also non-Muslims, people from all walks of life, who have come together today in unity to stand alongside their Muslim friends, colleagues and neighbours. এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জন্য মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার লন্ডনবাসীর সাথে সরাসরি সংযোগ স্থাপনের একটি সুযোগ করে দেয়। We are a Turkish folk dance group that specialise in Turkish and Turkish Cypriot culture. তো ফ্যামিলি ছাড়া, সবাইকে ছাড়া, বাট এখানে আসার পরে পুরাই মুগ্ধ হয়ে গেছি। বিদেশে মাটিতে এরকম ভাবে ঈদ সেলিব্রেট করা ইজ ভীষণ আসলে ভাগ্যের ব্যাপার। মেয়রের একটা ঈদ ইভেন্ট, ঈদ ইন দ্য স্কয়ার ইভেন্ট ট্রাফালগার স্কয়ারে। এই ঈদ উৎসবে শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে অংশ নেয় লন্ডন আরব অর্কেস্ট্রা, ক্রিস্টোফার ও বেন, দ্য ব্রিটিশ মুসলিম জেন্টলম্যান, খান ব্রাদার্স, হাজি আমির খানের কাওয়ালি গ্রুপ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিবিসির নাদিয়া আলী ও জুয়াইরিয়া গাজ্জালি। শিশুদের প্রিয় ওমর ও হানা গ্রেস অ্যান্ড পয়েস একাডেমির পরিবেশনায় ছোট বড় সবাইকে মুগ্ধ করে। মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলো ঈদ উল আজহা। আর এই ঈদ উল আজহায় ছোট বড় সকল মুসলিম সম্প্রদায় আজকে আনন্দ উৎসবে ট্রাফালগার স্কয়ারে জমায়েত হয়েছেন। তারা প্রত্যাশা করেন শুধু পশু কোরবানি নয়, সকলে মনের পশুটাকেও যেন কোরবানি দেন এই ঈদ উল আজহায়। ট্রাফালগার স্কয়ার থেকে শাহ এমি হোসেন, চ্যানেল আই, লন্ডন।